আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজ আমি আসলে কথা বলবো পিবিএসিএস 4080 নিয়ে, কারণ পিবিএসিএস 4080 অনেক কমেন্টস কিন্তু আমি দেখতে পাচ্ছি। অনেকে অনেক রকম কমেন্টস করছে এবং আমি আহ, আমার যে মূল বিষয় আজ পিবিএস সেট বসে যাওয়ার যে কারণটা থাকে আমি সেই কারণটা বলবো, এবং আমি লাস্টে আপনাদের কিছু কমেন্টস এর রিপ্লাই দেবো। কারণ রিপ্লাই কিছু কিছু রিপ্লাই আসলে অনেক বড় হয়ে যায়, যে কারণে আমরা আপনাদের সবাইকে আমি কিন্তু বলে দিয়েছি আমার প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তাহলে যাই হোক, আমরা আসলে কথা বলবো পিবিএস সিএস 4080 নিয়ে। আসলে এই মেশিনটা আমাদের বসে যাওয়ার কারণটা কি, এত ডিস্টার্ব দেয়, ডিস্টার্ব দেওয়ার আসলে সব থেকে মূল যে কারণটা আমি পাইছি যে বিষয়টা, সেটা আপনারা হয়তোবা আমি আপনাদেরকে দেখিয়েছি যে 4080 এর পাওয়ার সাপ্লাই এবং ভোল্ট সম্পর্কে আপনাদেরকে আমি এর আগে ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আসলে সেই পাওয়ার সাপ্লাইতে দেখলে, অর্থাৎ ক্যাপাসিটরের যে সার্কিট, ওই সার্কিট থেকে আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেননি। আমাদের ক্যাপাসিটরের পাওয়ার বডি কিন্তু ডুয়াল ভোল্টেজ থাকে। একটা হচ্ছে 53 0 53, এবং আর একটা হচ্ছে 106 0 106। তাহলে এখানে একটি লো ভোল্ট এবং আর একটি কিন্তু হাই ভোল্ট, এই দুইটা ভোল্ট থাকে। এখন আমাদের যে লো ভোল্ট আছে আপনার 53 0 53, এই 53 0 53 একই ভোল্ট কিন্তু আমাদের দুই সার্কিটে যাচ্ছে, এবং 106 0 106 এই একই ভোল্টেজই কিন্তু আমাদের দুই সার্কিটে যাচ্ছে। ডেল্টা 9001-এ আপনার এরকম কিন্তু আলাদা করে দেওয়া আছে ভোল্ট। যেমন 60 0 60, অর্থাৎ চ্যানেল এর জন্য 60 0 60 দিয়ে দুইটা ক্যাপাসিটার দিয়ে ওইটাকে পুরো আলাদা করে দেওয়া, এবং চ্যানেল বির জন্য 60 0 60 দিয়ে দুইটা ক্যাপাসিটার দিয়ে ওইটা কিন্তু আলাদা করে দেওয়া। অর্থাৎ এই সার্কিটের ভোল্ট এই সার্কিট যায় না, এবং এই সার্কিটের ভোল্ট ওই সার্কিটে যায় না। যে কারণে ডেল্টা সেট আমরা যদি এক সাইডে অর্থাৎ চ্যানেল এ তে সাউন্ড কমিয়ে এবং চ্যানেল বি তে যদি আমরা সাউন্ড বাড়িয়ে চালাই, তাহলে কিন্তু আসলে কোনো সমস্যা হয় না, কারণ এক সার্কিটের ভোল্ট আর এক সার্কিটের নিচ্ছে না। কিন্তু এইটা কিন্তু আসলে 4080 মেশিনে হয় না। শুধু 4080 না, ক্লাস এইচ অ্যাম্পলিফায়ার আসলে ওইটা সম্ভব হয় না, যেহেতু একই ভোল্ট 106 হাই ভোল্ট 106 0 106 ফিল্টারিং হয়ে আপনাদের একই ভোল্ট চ্যানেল এ তে যাচ্ছে এবং চ্যানেল বি তে যাচ্ছে সার্কিটে, এবং 53 0 53 একই ভোল্টেজ ফিল্টারিং হয়ে ওই একই ভোল্টেজ চ্যানেল এ সার্কিটেও যাচ্ছে, চ্যানেল বি তেও যাচ্ছে। তাহলে আপনাদের সমস্যাটা কোনটা, আমরা যখন অ্যাম্পলিফায়ার চালাই, যদি মানে কোনো প্রোগ্রামে যাই, সেখানে যে যদি আপনাদের কোনো চ্যানেলে যদি কম বেশ হয়, অর্থাৎ চ্যানেল এ তে আপনি সাউন্ড কমিয়ে চালালেন, চ্যানেল বি তে সাউন্ড কমিয়ে বেশি দিয়ে চালালেন, তাহলে কিন্তু আমাদের অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের সার্কিট বা আপনাদের ট্রানজিস্টর কিন্তু অবশ্যই নষ্ট হবে। কারণ একই ভোল্ট 106 0 106 একই ভোল্ট দুই সার্কিটে যাচ্ছে। এখন যদি আপনারা তাহলে 106 0 106 যে ভোল্ট আসলে ফিল্টারিং হয়ে আমাদেরকে দুই সার্কিটে দিতে হয়, এইখানে যদি আপনারা একটি বন্ধ করে দেন, অর্থাৎ চ্যানেল এ তে এ সাইডটা আপনারা যদি বন্ধ করে চ্যানেল বি তে দেন, তাহলে কিন্তু আপনাদের 106 0 106 টোটাল ভোল্টেজটা কিন্তু আমাদের এক সার্কিটে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রানজিস্টর আসলে অতটা লোড ক্যাপাসিটি না, যে কারণে গরম হবে, অতিরিক্ত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, এবং সার্কিট ড্যামেজ হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তো আপনারা যখন সমান লোড দিবেন চ্যানেল এ এবং চ্যানেল বি তে যখন সমান লোড দিবেন, তাহলে তখন কি হবে, 106 0 106 এটা আসলে মিডিল থেকে আলাদা হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ সমান ভোল্ট অর্ধেক ভোল্ট যাবে চ্যানেল এ তে এবং অর্ধেক ভোল্ট যাবে চ্যানেল বি তে। তো অবশ্যই আপনারা তখন পিবিএস সিএস 4080 অথবা ক্লাস এইচ অ্যাম্পলিফায়ার যখন ব্যবহার করবেন, অবশ্যই এই দিকটা আপনাদের বিশেষ বিশেষ করে নজর রাখতে হবে যে আপনারা দুই চ্যানেলে সমান লোড দিবেন। দুই চ্যানেলে যদি সমান লোড না দেন, আপনাদের সার্কিট অবশ্যই 100% ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এটা কিন্তু গেল আপনাদের বিশেষ টিপস।
আপনাদের 4080 বা ক্লাস এইচ অ্যাম্পলিফায়ারের জন্য বিশেষ একটা টিপস, আপনারা এই সিস্টেম মোতাবেক যদি আপনারা সাউন্ড চালান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মেশিনটা ডিস্টার্ব দেবে না। কারণ অনেক কমেন্টস আসলে দেখতে পাচ্ছি আমি, যে কমেন্টস আসলে আমি বুঝতে পারছি যে মানুষ কিন্তু 4080 সার্কিট নিয়ে আসলে খুবই সমস্যার ভিতর আছে, অনেক ঝামেলার ভিতর আছে। তো যে কারণে ডিসক্রিপশনে অবশ্যই আপনাদের জন্য আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমি আপনাদের কিছু হেল্প করার চেষ্টা করব। যাই হোক, এখন আমরা চলে যাব। আমাকে কিছু ভাই কমেন্টস করেছে, যে কমেন্টসের রিপ্লাইটা আসলে আমি শর্টকাটের ভিতর দিতে পারিনি এবং দেওয়া সম্ভব না। তো সেই বিষয় নিয়ে, যেমন এখানে আহ কামরুল ভাই, কামাল ভাই কমেন্টস করে আমাকে জানিয়েছে যে ভাই 4080 অ্যাম্পলিফায়ার ভলিউম না দিলেও শো শো শব্দ করে, কি করব? কক্সবাজার টেকনাফ থেকে বলেছে ভাই। তো ভাই আপনাকে আমি বলবো যে আপনার অনেক সময় এটাই আসলে তিনটা কারণে হতে পারে। এই শো শো শব্দটা আসলে তিনটা কারণে হতে পারে। একটা হচ্ছে আপনার ভলিউম সমস্যা, ভলিউম নষ্ট হয়ে গেছে, আপনি ভলিউমটা চেঞ্জ করে ফেলবেন, এটা ভলিউমের কারণে কিন্তু এই শো শো শব্দটা হয়। দুই হচ্ছে আপনার যে ক্যাবেল, ইনপুটের যে ক্যাবেল, ওই ক্যাবেলে আসলে কোনো সমস্যা আছে কিনা, বা হিট কোনো জায়গা থেকে হিট হয়ে তারটায় কোনো সমস্যা হয়েছে কিনা সেটা আপনি একটু লক্ষ্য করবেন। 3 নাম্বার যে বিষয়টা, এটা কিন্তু সব থেকে মেন 4080 শোষ শব্দ করার জন্য 3 নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে সব থেকে মেন, যেটা পিছনে যে একটা সুইচ থাকে, আপনার 4080 এর পিছনে একটা সুইচ থাকে, ব্রিজ মোড, মোনো, স্টোরিও। এই সুইচটা আসলে নষ্ট হয়ে যেতে পারে, এই সুইচটার কারণে কিন্তু বেশি সমস্যা হয়। তো আপনারা অবশ্যই সুইচে প্রথমে আপনারা একটু তেল দিবেন, তেল দিয়ে আপনারা একটু নড়া দিবেন, ভালো সুন্দর করে নড়া দিবেন। নড়া দেওয়ার পরে যদি সমস্যা চলে যায় তাহলে ভালো, আর যদি না যায় তাহলে আপনাদেরকে ওই সুইচটা চেঞ্জ করতে হবে। তাহলে অবশ্যই আপনার উত্তর আপনি পেয়েছেন। এবং আরেক ভাই আমাকে কমেন্ট করেছিল যে ভাইয়া 2টি সার্কিট এবং 2টা বুস্টার বোর্ড এবং 40 ট্যান্ডেস্টার এবং 4 জোড়া হিটসিং এর প্রাইসটা আসলে কত পড়বে? এখানে একটু কেমন হয়ে যায় আসলে, ফোন নাম্বারে যদি যোগাযোগ করা হয় তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তো আসলে আমার যে সার্কিট আছে, আমি এই সার্কিট শুধু ড্রাইভার বোর্ড আমি বিক্রি করি 900 টাকা। যদি 20 ট্যান্ডেস্টারের বোর্ড আপনারা চান তাহলে হচ্ছে আমার সার্কিট তখন হয়ে যাবে 1200 টাকা। তাহলে 2 পিস ড্রাইভার এবং 2টা বুস্টার বোর্ড সহ আপনাদের আসবে হচ্ছে 12 দুগুণে 2400 টাকা। এটাই হলো আমার সার্কিট। এবং মার্কেটে ট্যান্ডেস্টার অনেক প্রকারের ট্যান্ডেস্টার আছে, আমি আসলে ট্যান্ডেস্টার ওইভাবে আসলে দিতে চাই না আমি। কারণ আপনারা হয়তো বা অনেক সময় মনে করতে পারেন যে ভাই মনে হয় সম্ভবত ট্যান্ডেস্টার আমাদেরকে দিয়ে ট্যান্ডেস্টার থেকে আসলে আপনারা ভাই লাভ করেছে, বেনিফিট পেয়ে গেছে। আসলে সেরকম কোনো কিছু না। কারণ মার্কেটে আপনারা জানেন কিনা, আমি আসলে যখন বেশি ট্যান্ডেস্টার কিনি তখন আমি ওইখান থেকে একটি ট্যান্ডেস্টার ভেঙে দেখি যে আমার ট্যান্ডেস্টারের ভিতরে সিলিকনটা আসলে সঠিক আছে কিনা। এবং ট্যান্ডেস্টারের সিলিকনটা যে প্লেটের উপর থাকে সেটা আসলে অরিজিনাল দাম আছে কিনা আমি একটু এটা ভেঙে চেক করে দেখি, যেহেতু একটা ট্যান্ডেস্টার আমার লস। এখন তারপরে আমি আসলে বর্তমান যে ট্যান্ডেস্টারটা ব্যবহার করছি সেটার দাম আছে 125 টাকা পিস, 125 টাকা পিস। এখন আপনি 40 পিস ট্যান্ডেস্টার, আপনার ট্যান্ডেস্টার আপনি হিসেব করে দেখেন যে 125 টাকা পিস হলে 40 পিস ট্যান্ডেস্টারের দাম কত আসে। এবং হিটসিং এর যে বিষয়টা, আসলে হিটসিং মার্কেটে কিন্তু অনেক প্রকারের হিটসিং পাওয়া যায়, অনেক ধরনের হিটসিং পাওয়া যায়। যেমন ধরেন 12 ট্যান্ডেস্টারের হিটসিং আমার এখানে 250 টাকা পিস নেই। তাহলে আপনাকে অবশ্যই রেট বলে দিয়েছে আপনার ট্যান্ডেস্টার এবং সার্কিট, হিটসিং। তো আপনি অবশ্যই ক্লিয়ার করে বুঝতে পেরেছেন। এবং আমার ডিসক্রিপশনে আপনার জন্য মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন।